পৃথিবীতে মাই হচ্ছে একমাত্র আপন। মা ছাড়া এই পৃথিবীতে মূল্যবান সম্পদ কিছু নেই। দেখুন মায়ের অসুস্থতায় কিন্তু ছেলে কি করতেছে মায়ের জন্য, আর মাই ছেলের জন্য কি করতেছে। হাজার অসুস্থতার মাধ্যমে মা ছেলেকে নিয়ে খুব টেনশনে আছে। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে মা, বুঝছেন? সময় থাকতে সবাই মাকে বুঝুন, ভালোবাসুন, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করুন।